ভারতের ছত্তিশগড়ের শহর ছেড়ে জগদলপুরের দক্ষিণ পশ্চিমে অর্জুন শাল সেগুনের অপূর্ব সবুজের মধ্যে দিয়ে আর এই সুন্দর কালো পিচের রাস্তা ধরে আমাদের গাড়ি ছুটে চলেছে। আজ আমরা বেরিয়ে পড়েছি ছত্তিশগড় রাজ্যের বস্তার জেলায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তীরথগড় জলপ্রপাত দেখতে। এই রকম একটা রাস্তায় যেতে যেতে প্রতিবারই মনে হয় এর থেকে ভালো ওষুধ জীবনকে ভালো রাখার মতন আর কিছুই হয় না। কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কে এসেছি, কিন্তু কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক বর্ষার জন্য বন্ধ আছে, তাই ভিতরের গুফাগুলো আমি দেখাতে পারলাম না, নিজেও দেখতে পেলাম না। আমাদের গাড়ির সামনে প্রচুর বাদর এসে গেছে। ওরে বাবা, এখানে কাঙ্গের ভ্যালির সামনে প্রচুর বাদর দেখতে পাচ্ছি। কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের এই রাস্তাটা ধরেই এই তীরথগড় জলপ্রপাতের দিকে আমরা এগিয়ে যাব। এবারে এই রাস্তা দিয়ে এবার আমরা যাব। এখন কাঙ্গের ঘাটি রাষ্ট্রীয় উদ্যানের শোভা দুচোখ ভরে দেখতে দেখতে মুঙ্গাবাহার নালার কাছে চলে এলাম। এই মুঙ্গাবাহার নদীর স্রোত আর সৌন্দর্য দেখে মন ভরে গেল। এই মুঙ্গাবাহার নালার পাশে দেখছি অনেক চাষাবাদের জন্য জমি রয়েছে, আর এখানে চাষাবাদও বেশ ভালোই হচ্ছে, আর জমির বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারাই চাষের কাজে নিযুক্ত আছে দেখছি। এবারে গাড়ি থেকেই দেখা যাচ্ছে এই কাঙ্গের নদীকে, যেখান থেকে তীরথগড় জলপ্রপাত সৃষ্টি হয়েছে। তীরথগড় ওয়াটারফলসে ঢুকবার আগেই এখানে 50 টাকার পার্কিং চার্জ দিতে হচ্ছে। এবারে আমরা চলে এসেছি তীরথগড় জলপ্রপাতের কাছেই। তীরথগড় জলপ্রপাতের সামনে এই জায়গায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে এসে দেখছি আকাশের কালো মেঘ বেশ অনেকটা জায়গা জুড়ে বিরাজমান। বর্ষাকালের এই দৃশ্য খুবই মনোগ্রাহী। আগেই বলেছি এখানে প্রচুর বানর সেনার দল আছে। বানর সেনার কবলে পড়ে ফলসে যাবার সময় টিকিট কাটার দৃশ্য দেখানো সম্ভব হলো না। টিকিট কেটে ভিতরে ঢুকে সিঁড়ির প্রথম সারি থেকেই চোখে পড়ল এই অপূর্ব দৃশ্য। প্রায় 300 ফুট উপর থেকে অঝোর ধারায় ঝরে পড়ছে কাঙ্গের নদীর দুধ সাদা এই জলধারা। তীরথগড় ওয়াটারফলসের একেবারে নিচ প্রান্তে যেতে গেলে অনেকগুলো সিঁড়ির ধাপ কিন্তু ভেঙে যেতে হবে। এই সিঁড়ির উপরের ধাপ থেকেই যখন দৃশ্যমান এই ঝর্ণা এত মনোরম লাগছে, তখন ধাপে ধাপে এই সিঁড়ি দিয়ে নেমে এই ঝর্ণাকে স্পর্শ করার তীব্র অনুভূতি হচ্ছে। মানুষজনের আনাগোনার সাথে সাথে বানর সেনার দলও খাবার পাওয়ার আশায় ছোটাছুটি করছে। ঝর্ণার কাছে পৌঁছানোর জন্য সিঁড়ি দিয়ে যাওয়ার সময় সবুজ ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যেতে যেতে মনে হচ্ছে জঙ্গলের ট্রেকিংয়ে যাচ্ছি। তীরথগড় জলপ্রপাতের তলদেশে পৌঁছাতে গেলে প্রায় 210টা সিঁড়ি অতিক্রম করতে হবে। যাদের পায়ে সমস্যা আছে, আমার মতে উপর থেকে প্রবাহিত এই জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করাই শ্রেয় হবে। আর বর্ষাকালে সিঁড়িগুলো কিন্তু বেশ পিচ্ছিল অবস্থায় আছে, তবে কথায় আছে কষ্ট করলে কেষ্ট মেলে। সত্যি সিঁড়ি ভেঙে ফলসের কাছে আসার লোভটা সামলাতে পারা খুবই দুষ্কর। এই অপরূপ দুধ সাদা ঝর্ণাকে একটিবার ছুঁয়ে দেখার তীব্র ইচ্ছাকে আর দমন করতে পারলাম না, তাই সোজা চলে এলাম জলের একেবারে কাছে। এখানে একেবারেই জলের ধারে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, দড়ির সাহায্যে গার্ডওয়াল করা রয়েছে। বর্ষাকালের জন্য ঝর্ণার তীব্র গতিবেগের কাছে হার মানতেই হচ্ছে। ধার থেকে জলের একটু ঠান্ডা স্পর্শ আমার চেতনায় শিহরণ জাগিয়ে দিচ্ছে। অপূর্ব। এখানে সুন্দর এই সেতুটা দেখতে পাচ্ছি, কিন্তু যেতে পারার কোনো উপায় নেই। বর্ষার জন্য পাথরগুলো পিচ্ছিল হওয়ার কারণে ফলসের ধারে যাবার অনুমতি মিলছে না। অবশ্য এক্ষেত্রে আমাদেরও যথেষ্ট যত্নবান হওয়া প্রয়োজন। পাহাড়ের উপর থেকে ঝাঁপিয়ে পড়া ফলসের এই অবিরত ধারার সঙ্গে চিরপরিচিত আওয়াজ আর শীতল জলের স্পর্শ সঙ্গে নিয়ে ফেরার আয়োজন তো করতেই হবে।
মাঝে মাঝে বর্ষা ভয়ঙ্কর হলেও ফলস কিন্তু তখন দারুণভাবে প্রবাহমান থাকে। যদিও আজকে বৃষ্টি আমরা একেবারেই পাইনি এখনো পর্যন্ত। ওয়াটারফলসের পাশ থেকে বেরিয়ে এসে এখানে দেখছি অনেক কাঠের জিনিস রয়েছে, খুব সুন্দর সুন্দর কাঠের জিনিস আছে। দুপাশেই সুন্দর দোকান রয়েছে, নানা রকম ঘর সাজানোর জিনিস আছে, বাচ্চাদের খেলনা আছে। भैया हमारे फैन में प्रॉब्लम है, बता दो उनको। वहाँ 1 घंटा वहाँ पे तैयार होने में लगाई तो कुछ এগুলো 150 টাকা করে, 150। এগুলো 150 টাকা করে দাম আছে, কি সুন্দর দেখতে। कुल्हाड़ी है, कुल्हाड़ी ये भी 150। এগুলো সব 150 টাকা 100 টাকার মধ্যে, বেশ সুন্দর জিনিসগুলো। 80 रुपया। সেগুলো 200 টাকা করে। এখানে সব জিনিসগুলো বেশ সুন্দর, জিনিসগুলো পাওয়া যাচ্ছে, বেশ সস্তায় আছে দেখছি। এইগুলো 150 টাকা করে দাম আছে, আমি এই একটা নেব। খোলো খোলো। আমি এই একটা নিলাম, এটা 150 টাকা দাম আছে, খুব সুন্দর দেখতে এটা। আর এখানে আরও অনেক কিছু জিনিস আছে, 80 টাকা 100 টাকা। আজ সকালের দেখা তিরথগড় ওয়াটারফলসের এই পরিচয়টা থেকে গেল আমার এই ভিডিওতে। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সমস্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।